হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমরা তো সবাই আছি ভালো, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আজ আবার এলাম আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে, ডেইলি লাইফ ব্লগ। কাজের ব্যস্ততা আর পড়াশোনা সব মিলিয়ে জীবন অনেক বিজি। সময় নেই, সময় নেই, সময় নেই, নিজের জন্য একটুও সময় নেই। এরই মাঝে চলছে জীবন। তো কি অবস্থা সবার? আশা করি সবাই আছেন ভালো। আজকে টুকটাক গল্প করব। আর এই তো আমি এখন এগুলো কি করছি জানেন? এগুলোর নাম হলো এডামামে। এটা জাপানিজ একটি সবজি, যেটা আমাদের দেশের মটরশুঁটি বা পিসের মতো, বাট স্টিল এটা অনেক বেশি টেস্টি। এটা জাস্ট সেদ্ধ করেই খেয়ে নেওয়া যায়, অনেক কিছু বানিয়েও খাওয়া যায় এটার সঙ্গে। বাট এটা অনেক অনেক সুস্বাদু, হেলদি এবং অনেক মজার। আমার পার্সোনালি এটা আমার অনেক পছন্দের। আমি ছিলে রাখতে পারি না, সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দিই। তো এই যে এখন এগুলো ছিলছি, আমার ছেলে খাবে আর আমি খাবো। একে একে আমরা ছিলছি। ওপাশে আমার ছেলে টিভি দেখছে, ও খাবে চিকেন নাগেট। এয়ার ফ্রায়ারে চিকেন নাগেটস দিয়েছি হওয়ার জন্য, একটু পরে সেটা হয়ে যাবে। এখন ভিডিওটি বানাচ্ছি, এখন বাজে 11:14। আমি রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। ভাবলাম যে একটু কিছু খেয়ে নিয়ে দেন রান্নাটা করতে যাই, কারণ রান্নাটা করতে গেলেই আমার 2-2.5 ঘন্টা ওখানে লেগে যাবে। তার মধ্যে আমি কিছুই খেতে পারবো না, আর ছেলেটাকেও ঘুম পাড়াতে হবে। এই জন্য কিছু একটু খেয়ে নিয়ে দেন আমি রান্না করতে যাব। তারপরে তারই মাঝে ওকে গোসল দিয়ে ওকে ঘুম পাড়াতে যাবো আমি। এখানে আমাদের চিকেন নাগেটস রেডি। ইয়ামি। এখন এটাকে বের করে ঠান্ডা করে সসের সঙ্গে দেব। মেহমেদ অনেক মজা করে খায় এটা। এই এয়ার ফ্রায়ারটা আমি নতুন কিনেছি। এখানে একটি সস হলো টমেটো কেচাপ, আর আরেকটি হচ্ছে মেয়োনিজ, ওই শ্রীরাচা ফ্লেভারের মেয়োনিজ। এটা আমার খুবই ভালো লাগে, হালকা স্পাইসি ধরনের। আমার ছেলে, ওর পুরো খাবার টেস্ট আমার মতো। আমি যা খাই ও তাই খায়, সেগুলোই ওর পছন্দ। ও মরিচ দেয়া সব কিছুই খেতে পারে, ও ঝাল খেতে পারে, ও সব খায়, মাশাআল্লাহ। গরম, একটু গরম। হাসি। ইয়ামি। আমি আজকে রান্না করব কোয়েল পাখি। এখানে 6টি কোয়েল পাখি আছে। আমি বাজারের এই দোকানে, মাংসের দোকানে গিয়ে হঠাৎ করে দেখতে পেলাম যে এখানে পাখিও বিক্রি করে। অনেক ভালো লাগলো দেখে, আমি খুবই অবাক হয়েছি যে আমি এখানে এসে পাখি খেতে পারবো। ও মাই গড! তাড়াতাড়ি করে ওই পাখি কিনে নেওয়া। এবং মেহমেদ অনেক, আরেকদিন রান্না করছিলাম তো মেহমেদ অনেক পছন্দ করেছে, আরাফাও অনেক পছন্দ করেছে। আমার তো অনেক ভালো লাগে, সব সময় লাগে। দেশে থাকতেও আমি পাখি কিনে কিনে রান্না করে খেতাম। রান্না করতে করতে মাঝে মাঝে এসে খাচ্ছি। বাসায় থাকলে আমার রান্না বান্না, ঘর পরিষ্কার আর এসবেই সময় চলে যায় বেশি। এই এডামামে আর এই নাগেটস এগুলো খাচ্ছি, আর ইয়াকুল্ট সঙ্গে আছে। ইয়াকুলটা একটা হচ্ছে ফার্মেন্টেড মিল্ক ড্রিঙ্ক। এটা ইয়োগার্টের মতো একটু টেস্ট, অনেক ভালো। এটা আপনার ক্যালসিয়াম আছে এবং হেলথের জন্য অনেক ভালো। আজকের গল্প এখানেই শেষ। আবার দেখা হবে আপনাদের সঙ্গে কোনো অন্য একটি ব্লগে, অন্য কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।